আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এর আগের ভিডিওতে আমি দেখাইছি আপনারা কিভাবে নয়েজ প্রুফ আপনার এক্সটার্নাল এমআইসি লাগাবেন। আজকে আপনাদের দেখাবো আরও সাউন্ড ক্লিয়ার, আরও ক্লিয়ার পেতে কীভাবে করবেন। আপনার বাতাসের শব্দ যাতে আপনার ভিডিওর ভিতরে না আসে কী করণীয়, এটা আপনাদের আজকে দেখাবো। প্রথমেই বন্ধুরা মেডিকেল টেপ নেবেন এইভাবে, এটা বাজারে আপনার ফার্মেসির দোকানে পাওয়া যায়। আর তুলা নেবেন, ওই একই ফার্মেসির দোকানে পাওয়া যায়, তুলা নেবেন আপনার। এরপরে এই যে আপনার হেডফোনের যে মাথায় দুইটা তো কেটে দিবেন, মাথা দুইটা কেটে দিবেন। আপনার এক্সট্রা যে তার দুটো থাকে, যে কোনো হেডফোন একটু ভালো মানের হেডফোন হলেই হবে। আপনার সফট দেখে নেবেন, এই তারটা যেন সফট থাকে। এরপর আপনার মেডিকেল টেপটা এটার উপরে পেঁচিয়ে দিবেন, যাতে আপনার কোনো সাউন্ড ভিতরে যাতে আপনার কোনো এয়ার ঢুকতে না পারে। এইভাবে একটা কেটে নেবেন, এই টেপ দিয়ে পেঁচিয়ে নেবেন, পরে করে দিবেন। দেখেন যে হয়ে গেলো। এরপর আপনার এই তুলাটা দিয়ে আপনার নিজের মতো করে আপনার এভাবে পেঁচিয়ে নেবেন, বেশি বড় করবেন না, যাতে মোটামুটি আপনার পেঁচিয়ে দিবেন। এইভাবে নেবেন। এরপর আপনার এটা হেলমেটের সামনাসামনি রেখে দেবেন। আপনার আশা করি আপনার দামি ক্যামেরার আপনার ৬-৭ হাজার টাকা দিয়ে যে কনভার্টার কিনে এক্সট্রা, ওর থেকে এটা খারাপ হবে না আশা করি। আপনারা নিজেরা একটু চেক করেন, কমেন্ট বক্সে জানাইন কেমন হলো। ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি চালু করে দিন। ধন্যবাদ। গরিব বিবেকের সাথেই থাকুন।